রাজাধিরাজ পশুদের সম্রাট শ্রী চাম্বু মহারাজকে সোনার মুকুট পরিয়ে সম্মানিত করা হচ্ছে। শ্রী চাম্বু মহারাজ কি জয়। কি নাম নিলি? চাম্বু মহারাজ। হাট সালা, আমার নাম চাম্বু, তোকে কে বললো? হাঁটা এগুলো সালা। ভাই দেখ তো সকাল থেকে পিছনটা কেন এত চুলকাচ্ছে? সালা তোর পেছনে পোকা ধরেছে, ভালো করে পেছন দো যা। ভাই দেখ না ভালো করে। ছি ছি হঠাৎ, সালা তোর পেছনে খুব গন্ধ। শুধু ভিডিও দেখলেই হবে? লাইক কমেন্ট তো করতে হবে, তাই না?